ওকে, হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা ফুড রিভিউ দেব। সেটা হলো অয়েল ফুডের সুইটস। বেসিক্যালি আমি অয়েল ফুডের লাড্ডুটা বেশি প্রেফার করি। অনেকগুলো আইটেমস আছে, ওর মধ্যে লাড্ডুটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, আর মিষ্টিগুলো খারাপ নয়। এই যে দেখুন, সো এখানে 1 2 3 টাইপস অফ আইটেমস। সো আমি যদি এটা দিয়ে শুরু করতে যাই, মেবি ফাইন অ্যান্ড ফ্যান্টাস্টিক। একটা ভেতর থেকে একটা ফ্লেভার রিফ্লেক্ট হয়, আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস এমনভাবে কম্বিনেশন করা, একটা ফ্রুইটি অ্যান্ড সুইটি মিক্স। সো আমি বেসিক্যালি লাড্ডুর জন্যই অয়েল ফুডে আগে যাই, তারপর ওর আদার্স আইটেমসগুলো প্রেফার করি। অয়েল ফুডে শুধু লাড্ডু নয়, আমি ওদের চানাচুর খেয়েছি, স্পেশাল চানাচুর, দ্যাটস অলসো অসম। আমি আদার্স চানাচুর খাই, বাট ওইটা একটু ডিফারেন্ট। দে মেড এভরিথিং ইন আ ডিফারেন্ট ওয়ে। সো ডিফারেন্ট না হলে তো আমরা অ্যাকচুয়ালি প্রেফার করবো না। So you also can take this. Thank you.